নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে আপনাদের সামনে নিয়ে আসছি স্যামসাং এর তরফ থেকে লেটেস্ট তো বর্তমানে খবর আসছে। তো নতুন আবার কিন্তু লিক হয়েছে এম সিরিজের আন্ডারে নতুন একটি ফোন, যেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি M54। তো চলুন দেখে নেওয়া যাক যে এই M54 এই ফোনটা কেমন হবে এবং কত টাকা বাজেট সেগমেন্টে বাংলাদেশ মার্কেটে আসবে এবং কি থাকছে স্পেসিফিকেশনে এবং এই ফোনটার মানে ওভারঅল ডিটেলসে আমি আপনাদের ধারণা দেবো। তো চলুন দেখে নেওয়া যাক যে এই ফোনটাতে কি কি থাকছে। তো তার আগে আমি আমার ইন্ট্রোডাকশন একটু দিয়ে নিই, আপনাদের সময় বরবাদ করি। যে আমি অনুপম আর আপনারা দেখছেন ABTechnews। তো যদি চ্যানেলটা এখনো না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যে আমার পরিবারের একজন সদস্য হওয়ার জন্য। তো সবাই আমাকে নিজের মতন মনে করে ক্ষমা করে দিয়ে ভিডিওতে যাওয়া যাক। তো চলুন দেখে নেওয়া যাক যে এই M54 এই ফোনটাতে কি কি থাকছে। তো এই ফোনটার আমি আপনাদের রিলিজ ডেট বা এই সম্পর্কে একটু হালকা পাতলা মানে উম, দিতে চাই, যেটা হচ্ছে এই ফোনটার রিলিজ হচ্ছে আপনার এপ্রিলের শেষের দিকে এই ফোনটা বা অর্ধার্ধের দিকে এই ফোনটা বাংলাদেশ মার্কেটে লঞ্চ করা হবে এবং যার প্রাইস থাকতে পারে যেটা প্রায় 50,000 টাকা প্লাস বাংলাদেশ মার্কেটে, এবং ইন্ডিয়াতে যেটার প্রাইস থাকতে পারে 30-35 হাজার টাকা বাজেট সেগমেন্টে লঞ্চ হতে পারে। তো এই ইন্ডিয়াতে 30-35, বাংলাদেশে 50,000 টাকা বাজেট সেগমেন্টে এই ফোনটা কি কি এক্সপেকটেশন নিয়ে আসতে চলছে বা কি কি থাকা হচ্ছিল কি কি থাকা হচ্ছিল না, তো সেই সম্পর্কে আমি আপনাদের খুলে বলবো। তো চলুন দেখে নেওয়া যাক যে এই ফোনটার ডিটেলসে কি থাকছে। এখানে বডি ফ্রেমটা থাকছে আপনার আপনার 8.4 মিলিমিটারের থিকনেস এবং 199 গ্রাম ওজন, 200 গ্রামের কাছাকাছি, 1 গ্রাম কম মতন, 200 গ্রাম করেনি, 199 গ্রাম ওজন এবং 8.4 মিলিমিটার থিকনেস। আর এর যে লুকিংটা আপনারা যদি দেখেন যে স্যামসাং এর এস সিরিজের লুকিং এর সাথে কোথাও গিয়ে মিল, যে আপনার ব্যাক সাইডে আপনার 3টা ক্যামেরা সোজাসুজি এবং একটা ফ্ল্যাশ লাইট পাশে। তো এ সিরিজ আর এম সিরিজের লুকিং কিন্তু ডিজাইন সেম ক্যাটাগরি করছে, তবে এখানে কিন্তু থাকছে প্লাস্টিক ফ্রেম, ব্যাক সাইডে প্লাস্টিক থাকছে এবং যেটা সাদামাটা একটা প্লাস্টিক, তবে এর মান কিন্তু যথেষ্ট ভালো মানের। এছাড়াও আপনার ফ্রন্টে থাকছে আপনার যেটা একটা নচ ডিসপ্লে, তো সরি নচ না, এটা একটু পাঞ্চুয়াল ডিসপ্লে, অটো ড্রপ পাঞ্চুয়াল ডিসপ্লে। তো এইখানে যদি নচ ডিসপ্লে আবার দিয়ে দিত তাহলে কিন্তু এটা বড় মুশকিলের ব্যাপার। তো চলুন দেখে নেওয়া যাক যে নেক্সট কি থাকছে ডিসপ্লেতে কি থাকছে। ডিসপ্লেতে থাকছে সুপার অ্যামোলেড টাচ স্ক্রিন, যেটা হচ্ছে সুপার অ্যামোলেড প্লাস, এবং যেটা হচ্ছে 16M কালার্সের, এবং আপনার সাইজ হচ্ছে 6.7 ইঞ্চির একটি 108.4 cm2 এবং 85.0% স্ক্রিন টু বডি রেশিওর সাপোর্টেড, এবং 1080x2400 পিক্সেল এবং 20:9 অ্যাসপেক্ট রেশিও 393 পিপি ডেন্সিটি ডিসপ্লে, যেটা 120 Hz রিফ্রেশ রেট সাপোর্টেড এবং কর্নিং গোরিলা গ্লাস 5 এর প্রোটেকশন। তো ওভারঅল কিন্তু ডিসপ্লেটা বেশ ভালো। তবে এখানে কিন্তু HDR10 প্লাসের বা HDR10 এর সাপোর্টটা এখানে আশা করা যাচ্ছিল, বা ডলবি ভার্সনের সাপোর্টটা আশা করা যায়, কারণ এইখানে 120 Hz অ্যামোলেড সুপার অ্যামোলেড প্লাস ডিসপ্লে, তো এটা নিঃসন্দেহে একটি ভালো মানের ডিসপ্লে, কোনো কমপ্লেন নেই এই ডিসপ্লেতে। এবং এখানে তো অলওয়েজ অন ডিসপ্লে আপনারা সাপোর্ট পেয়ে যাচ্ছেন। তো ডিসপ্লে নিয়ে আমার কোনো ধরনের কমপ্লেন নেই, ডিসপ্লে ওয়ান অফ দি বেস্ট ডিসপ্লে, সুপার অ্যামোলেড প্লাস ডিসপ্লে, যেটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে থেকেও একটু ভালো ডিসপ্লে। তো এটা তো আপনারা সবাই জানেনই। এবং এখানে আপনার পারফরমেন্সে থাকছে Android 13 এবং ওয়ান ইউআই, যেটা 5.1 এর উপর সাপোর্ট করবে, এবং চিপসেট হিসেবে থাকছে Exynos 1380, যে আপনার 5 nm আর্কিটেকচার উপর বিল্ড করা যে প্রসেসরটা, সেই প্রসেসরটা এখানে থাকছে। তো এই বাজেটে এই প্রসেসরটা ওভারঅল কিন্তু ঠিকঠাক, যার আন্তত বেঞ্চমার্ক স্কোর প্রায় 6 লাখের উপরে, এর আন্তত বেঞ্চমার্ক স্কোর, তবে বাজেটে কিন্তু ভালো প্রসেসর এখানে। এবং যার জিপিইউতে থাকছে মালি G68 এবং MP5 এর সাপোর্টেড। তো ভালো গ্রাফিক্স থাকছে এখানে, এবং ডেডিকেটেড মাইক্রো এসডি কার্ড স্লট রয়েছে, এবং 8 GB র্যাম রয়েছে, এবং 128 GB রোম রয়েছে, এবং 256 GB আরেকটা আর ভেরিয়েন্ট থাকছে। এবং এখানে ভার্চুয়াল র্যামের সাপোর্ট পেয়ে যাবেন আপনারা সর্বোচ্চ 8 GB সাপোর্টেড। তো 8 GB সাথে 8 GB ভার্চুয়াল র্যামের আপনারা সাপোর্ট পেয়ে যাচ্ছেন। তো র্যাম নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নাই। তবে এখানে থাকছে ইউএফএস 2.1 এর স্ট্রেস টাইপ। তো এখানে ইউপিএস 4 বা 3.1 এর কিন্তু স্টেজ টাইপটা আশা করতেছিলাম। এবং এখানে এর ক্যামেরাতে থাকছে 108 মেগাপিক্সেলের মেইন সেন্সর, যেটা ওআইএস সাপোর্টেড, নিঃসন্দেহে ভালো মানের ক্যামেরা সেন্সর, 108 মেগাপিক্সেলের ওআইএস সেন্সর। তো এটার পিছনে কোনো কমপ্লেন নেই। এবং 8 মেগাপিক্সেলের একটি আলট্রা সেন্সর, যেটাও কোনো কমপ্লেন নেই, ঠিকঠাক বাজেটে। এবং 2 মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর, এখানেও ঠিক আছে, 3টা সেন্সর 3টাই কাজে। এবং 32 মেগাপিক্সেলের
মেইন সেন্সার এখানেও ঠিক আছে। ক্যামেরার সেগমেন্টে যদি আপনি দেখেন যে এই ফোনটা ক্যামেরার দিকে কেমন, তো এখানে 108 মেগাপিক্সেল আর 32 মেগাপিক্সেল ওয়ান অফ দি বেস্ট ক্যামেরা সেন্সার এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে। এখানে ওয়াইএস সাপোর্ট করছে ব্যাক সাইডে, এবং ফ্রন্টে আপনার 32 মেগাপিক্সেলের সেন্সার, যেটা বেশ ভালো মানের। এবং এর ফ্রন্টে এবং ব্যাকে দুই সাইডই 4K 30 fps পর্যন্ত ভিডিও রেকর্ডিং সর্বোচ্চ সাপোর্ট করতেছে। তো ক্যামেরা সেগমেন্টে কিন্তু ওয়ান অফ দি বেস্ট ক্যামেরা আমি আপনাদের বলবো, কারণ এই বাজেটে 108 মেগাপিক্সেল ওয়াইএস সেন্সর কিন্তু আদার্স কোনো ফোন দিচ্ছে না, এবং 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দিচ্ছে না। তো ওভারঅল কিন্তু বেস্ট ক্যামেরা, এখানে ক্যামেরা নিয়ে কোনো মানে ডাউট নেই, এখানে নিঃসন্দেহে ভালো ক্যামেরা আপনারা ফটোগ্রাফি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং এখানে থাকছে আপনার লাউড স্পিকার, থাকছে না ডুয়েল স্টোরেজ স্পিকার, এখানে কিন্তু রেড পয়েন্ট, এখানে কিন্তু ডুয়েল স্টোরেজ স্পিকারটা আমরা আশা করি, এবং 3 mg জ্যাকেট সাপোর্টেড থাকছে না, তো এটা তো স্বাভাবিক থাকবেই না। আর এখানে থাকছে ওয়াইফাই 6 এর সাপোর্টেড, ডুয়াল ব্যান্ডের হটস্পট সাপোর্টেড, এবং ব্লুটুথ 5.3 সাপোর্টেড, এবং এনএফসির জিপিএস সাপোর্ট রয়েছে, এবং ইউএসবি টাইপ সি পোর্ট, ওটিজি সাপোর্ট রয়েছে। তবে থাকছে না এফএম রেডিও এবং ইন্টারনাল পোর্ট, এইসব থাকছে না। তো বাদবাকি কিন্তু ঠিকঠাক পেয়ে যাচ্ছেন। এছাড়া এখানে থাকছে ফিচার্স হিসাবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যারা সাইডে মাউন্টেড, এবং আপনার প্রক্সিমিটি সেন্সর, ক্যাম্পাস সেন্সর, জাইরোসিয়া সেন্সর, তো ফেস আনলক এই সেন্সরটাও আপনারা পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল সেন্সরের দিকে আপনারা কিন্তু কম পাচ্ছেন না। এছাড়াও এই ফোনটাতে রয়েছে লিথিয়াম পলিমার নন রিমুভেবল একটি 6000 mAh এর ব্যাটারি, আর যার সাথে থাকছে 25 ওয়াটের চার্জার। তো এই বাজেটে কিন্তু M54 আপনার 6000 mAh এর ব্যাটারি, যেটা নিঃসন্দেহে আপনি একদিন আরামসে ইউজ করতে পারবেন, একদিন কি 1.5 দিন আপনি আরামসে এক ভাব যদি চালান তাহলে নিঃসন্দেহে ইউজ করতে পারবেন, কারণ 5 ন্যানোমিটার আর্কিটেকচার উপর বিল্ড করা একটি প্রসেসর, আর এখানে 6000 mAh এর ব্যাটারি এবং 25 ওয়াটের একটি ফাস্ট চার্জার। তো একবার যদি চার্জ দেন একদিন রাত্রে, তো তারপরের দিন তো যাবে, তারপরের দিনেরও আপনার দুপুর পর্যন্ত নিঃসন্দেহে এই ফোনটা ব্যাকআপ দিয়ে দেবে, এবং যদি আপনি নর্মাল ইউজার হন তাহলে 3-4 দিন তো আরামসেই ব্যাকআপ দিয়ে দেবে এই ফোনটা। তো যাদের মানে ব্যাটারি নিয়ে যাদের টেনশন, তাদেরকে মানে এখান থেকে মুক্ত করে দিয়েছে 6000 mAh এর ব্যাটারির সাথে 25 ওয়াটের চার্জার, ওয়ান অফ দি বেস্ট কম্বিনেশন প্যাকেজ। তবে এখানে কিন্তু ফাস্ট চার্জিংটা অন্তত 33 ওয়াট বা 45 ওয়াট যদি ফাস্ট চার্জিংটা দিত তাহলে কিন্তু বেস্ট হতো, কারণ এই বাজার সেগমেন্টে আপনার অন্য ব্র্যান্ড 120 ওয়াটের ফাস্ট চার্জারও দিয়ে দেয়, তো সেইখানে কিন্তু স্যামসাং এখানে দুর্বল হয়ে যাচ্ছে। এবং এতে থাকছে কালার ভেরিয়েন্টে আপনার ডার্ক ব্লু এবং সিলভার, তো দুইটা কালার ভেরিয়েন্ট এই ফোনটি আসবে। তো যেটা শোনা যাচ্ছে এটা আর কি। তো এই ছিল এর মানে ডিটেলসে, এবং যার প্রাইসটা আমি আপনাদের ধারণা দিলাম 50,000 টাকার আশেপাশে, এবং ইন্ডিয়াতে 35-36 হাজার টাকার আশেপাশে। তো এই 35-36 হাজার এবং বাংলাদেশে 50,000 টাকা বাজেট সেগমেন্টের ভিতরে যদি আপনি দেখেন যে ওয়ান অফ দি বেস্ট ক্যামেরার ফোন কোনটা, তো আমি আপনাদের এই ফোনটা না আসা সত্ত্বেও আমি এই ফোনটা আপনাকে সাজেস্ট করতে পারতেছি, কারণ এখানে 108 মেগাপিক্সেলের ওয়াইএস সেন্সর আছে, যেটা একটু হলেও ভালো কাজ করবে, এবং 32 মেগাপিক্সেলের ফ্রন্টে সেলফি ক্যামেরা রয়েছে, নিঃসন্দেহে ভালো ক্যামেরা সেটআপ। এখানে প্রসেসরটা রয়েছে যথেষ্ট ভালো মানের, Exynos 1380, তো এটাও ভালো মানের প্রসেসর। এবং আপনার এখানে রয়েছে আপনাদের 6000 mAh এর ব্যাটারির সাথে 25 ওয়াটের ফাস্ট চার্জার। তবে এখানে কিন্তু বক্সে চার্জার থাকবে কি না এটা তো সম্পূর্ণ কোম্পানি জানে, স্যামসাং জানে, এটা আমি কিছু জানি না। এবং যেটা ডিজাইন যদি আপনি দেখেন, যে ডিজাইনটা কিন্তু অতটা ভালো লাগতেছে না, এখানে এই বাজেট সেগমেন্টের ডিজাইনটা কিন্তু আসলে আর একটু ভালো কিছু করা উচিত ছিল। তো যাদের স্যামসাং এর ফোন পছন্দ এবং ভালো ক্যামেরা অ্যালগোরিদম খুঁজে থাকেন, স্যামসাং এর ক্যামেরা অ্যালগোরিদম এবং স্যামসাং এর মানে ইসের আপনার স্বাদ নিতে চান, ইউআই এর স্বাদ নিতে চান, তাদেরকে অবশ্যই এই ফোনটা পারচেস করতে পারবে এই বাজেটে, কারণ ওয়ান অফ দি বেস্ট ফোন এই বাজেটে। তো এই ফোনটা যখনই বাংলাদেশ মার্কেটে আসবে তখনই আপনাদের ফুল রিভিউ দিয়ে জানিয়ে দেওয়া হবে যে এই ফোনটা আসলে কি পারচেস করা প্রয়োজন এবং প্রয়োজন না। তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন এবং আমাদের চ্যানেলটা ফলো করবেন যে নেক্সটে কি ভিডিও আসতে চলেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং নেক্সটে কি নিয়ে ভিডিও দেখতে চান তো সেটাও কমেন্ট করে জানাতে পারেন, এবং আপনার যদি কোনো ধরনের কোনো মতামত থাকে তো সেটাও কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।